সাফন ইলেকট্রনিক্সের কলম একটা ট্যাগলাইন আছে যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। এখন আপনারা বলতে পারেন যে ঈদ উপলক্ষে আমি আপনাকে বেশি পার্সেন্টেজ দিতেছি, এরকম কোনো কিছুই না। আপনি হচ্ছে ঈদ হোক, আপনি হচ্ছে এমনি হোক, আমাদের কাছে সবসময় পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা। আর অফিসিয়াল প্রোডাক্ট, বারবার আমি বলতেছি, কেন বলি বারবার অফিসিয়াল প্রোডাক্ট, রেজিস্ট্রেশন সহ আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এখন ধরেন সাপোজ দ্যাট আপনি একটা প্রোডাক্ট কিনলেন, এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, 20-30 হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, কেনার পর আপনি হচ্ছে আরও 1-2 হাজার টাকা কমে নিলেন, আমি যে প্রাইসে বলতেছি, হ্যাঁ, ওই প্রাইসের থেকে আরও 1-2 হাজার টাকা কমে নিচ্ছেন। এখন আপনার এটা আগে কনফার্ম করতে হবে উনি অথেন্টিক আপনাকে প্রোডাক্টটা দিতে আসছে কিনা। এখন অথেন্টিক প্রোডাক্ট না কিনলেও হচ্ছে আপনার প্রবলেমটা হচ্ছে, ধরেন সাপোজ দ্যাট ওয়ারেন্টি কার্ড আছে আপনার, কিন্তু হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন যদি না থাকে আপনার, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো প্রকার সার্ভিস পাবেন না। ওয়ারেন্টি কার্ড থাকলে ওখানে লেখা থাকবে সবই ডিটেলসে, কিন্তু আপনার সার্ভিস সেন্টারে তো কোনো লোক যাবে না। আচ্ছা, আপনি কোনো সার্ভিসের কোনো ক্লেম করতে পারবেন না। রাইট। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা হ্যাসেলমেন্ট হইতে হয়, ফ্রিজ নিয়ে আপনার দৌড়াদৌড়ি করতে হয়। আর অফিসিয়াল প্রোডাক্টটা কিনলে আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় গিয়ে লোক গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর আমার প্রোডাক্টের হচ্ছে আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলি, এটা কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, প্রত্যেকটা পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর আফটার সেল সার্ভিস 5 বছর। এর মধ্যে 1 বছর হচ্ছে টোটাল ফ্রি, কোনো টাকা নেবে না। বাকি 4 বছর হচ্ছে ওনারা আসা যাওয়ার একটা ক্যারিং কস্ট আছে, ওইটা নেবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ওয়ালটন কোম্পানির ফ্রিজের একটা এক্সক্লুসিভ ভিডিও হবে। ঈদের কিন্তু আর অল্প কিছুদিন বাকি আছে, বিশেষ করে যারা হচ্ছে ফ্রিজ কেনার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক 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 বেশি স্পেশাল হবে। বিশেষ করে আজকের ভিডিওতে থাকতেছে এখানে যতগুলো ফ্রিজ আছে সবগুলো ফ্রিজে স্পেশাল ডিসকাউন্ট। আমরা সরাসরি চলে যাবো কাউসার ভাইয়ের কাছে। কাউসার ভাই আছেন সাফন ইলেকট্রনিক্স থেকে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর দর্শকরা অনেক বেশি ভালো আছে। তো সবাই আসলে আপনাদের অফারের অপেক্ষায় থাকে। তো আজকে কি কি অফার থাকবে? আমাদের অফার তো হচ্ছে, যেহেতু সবাই তো জানেন ওয়ালটনের কিছু নির্ধারিত বলে কারণে পার্সেন্টেজ উল্লেখ করতে পারি না, কিন্তু আমার এখানে সাফন ইলেকট্রনিক্সের কলম একটা ট্যাগলাইন আছে যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। এখন আপনারা বলতে পারেন যে ঈদ উপলক্ষে আমি আপনাকে বেশি পার্সেন্টেজ দিতেছি, এরকম কোনো কিছুই না। আপনি হচ্ছে ঈদ হোক, আপনি হচ্ছে এমনি হোক, আমাদের কাছে সবসময় পাইকারি দামে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা। আর অফিসিয়াল প্রোডাক্ট, বারবার আমি বলতেছি, কেন বলি বারবার অফিসিয়াল প্রোডাক্ট, রেজিস্ট্রেশন সহ আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এখন ধরেন সাপোজ দ্যাট আপনি একটা প্রোডাক্ট কিনলেন, এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, 20-30 হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, কেনার পর আপনি হচ্ছে আরও 1-2 হাজার টাকা কমে নিলেন, আমি যে প্রাইসে বলতেছি, হ্যাঁ, ওই প্রাইসের থেকে আরও 1-2 হাজার টাকা কমে নিচ্ছেন। এখন আপনার এটা আগে কনফার্ম করতে হবে উনি অথেন্টিক আপনাকে প্রোডাক্টটা দিতে আসছে কিনা। এখন অথেন্টিক প্রোডাক্ট না কিনলেও হচ্ছে আপনার প্রবলেমটা হচ্ছে, ধরেন সাপোজ দ্যাট ওয়ারেন্টি কার্ড আছে আপনার, কিন্তু হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন যদি না থাকে আপনার, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো প্রকার সার্ভিস পাবেন না। ওয়ারেন্টি কার্ড থাকলে ওখানে লেখা থাকবে সবই ডিটেলসে, কিন্তু আপনার সার্ভিস সেন্টারে তো কোনো লোক যাবে না। আচ্ছা, আপনি কোনো সার্ভিসের কোনো ক্লেম করতে পারবেন না। রাইট। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা হ্যাসেলমেন্ট হইতে হয়, ফ্রিজ নিয়ে আপনার দৌড়াদৌড়ি করতে হয়। আর অফিসিয়াল প্রোডাক্টটা কিনলে আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় গিয়ে লোক গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর আমার প্রোডাক্টের হচ্ছে আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলি, এটা কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, প্রত্যেকটা পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর আফটার সেল সার্ভিস 5 বছর। এর মধ্যে 1 বছর হচ্ছে টোটাল ফ্রি, কোনো টাকা নেবে না। বাকি 4 বছর হচ্ছে ওনারা আসা যাওয়ার একটা ক্যারিং কস্ট আছে, ওইটা নেবে। হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে কাউসার ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আমি শুরু করব হচ্ছে ছোট থেকে। এটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEL মডেল। এটা হচ্ছে 157 লিটার বাই 144 লিটার 4060 এর একটা ফ্রিজ, যারা নিউলি ম্যারিড বা ব্যাচেলর তাদের জন্য ফেয়ার এনাফ। আচ্ছা, আর খুবই সুন্দর। ওকে, যেহেতু আগে হচ্ছে আমরা বলতাম যে ভাই আমি হচ্ছে ডিসকাউন্টের পরে আর কোনো সম্মানই করতে পারবো না, কিন্তু ঈদ উপলক্ষে, শুধু ঈদ উপলক্ষে এই ভিডিওতে থাকছে হচ্ছে প্রোডাক্ট কেনার পরেও হচ্ছে আপনি হয়তো আহামরি তো কিছু পারবো না, হয়তো কাচ্চি খাওয়ার টাকা হলেও আপনাকে সম্মান করে দিব। আচ্ছা, ওকে। তো এটা মূল এমআরপি হচ্ছে 30,690, যেটা এখন ডিসকাউন্টে হচ্ছে আপনার 25,600 টাকা। 25,600 টাকা, হ্যাঁ, ওকে। তারপর এরপরে হচ্ছে আপনার 1F3GDEL মডেল 176 লিটার বাই 163 লিটার 50-50। কালারটা মাশাআল্লাহ। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, ভেতরটা তো আরো বেশি সুন্দর। আচ্ছা, ওকে। এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 176 লিটার। আর সেফটিতে যারা বুঝেন তাদের বলে, এটা সেফটিতে কনভার্ট করলে হচ্ছে 10.5 সেফটি ফ্রি। 10.5 সেফটি। আচ্ছা, ওকে। তো এটা মূল এমআরপি হচ্ছে 34,690 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে
28,500 টাকা। 28,500 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর আসলে বললাম সম্মানই আছে, আহামরি তো অনেক পারবো না, কিছুটা করে দিব। কিছুটা, আচ্ছা তারপর পরে এটারই আরেকটা মডেল, এটা হচ্ছে 1F3 GDH মডেল। এই যে গেটের ডিজাইনটা আছে না, এই গেটের ডিজাইনটার জন্য প্রাইস একটু বেশি, আহামরি যে অনেক বেশি তা এরকম না। এটাও সেম 176 লিটার বা 163 লিটার। আচ্ছা ওকে, দেখেন দর্শক খুবই সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা এখন এটা প্রাইস হচ্ছে আপনার 35,690, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 28,900 টাকা। 28,900 টাকা। হ্যাঁ আচ্ছা তারপর এরপরে দেখেন ভাই কি সুন্দর একটা কালার, এই কালার সচরাচর আসে না, আনকমন কালার। যারা নেবেন তাড়াতাড়ি নেবেন। আর আমরা হচ্ছে ঢাকার বাইরেও করলাম কুরিয়ার করে থাকি। আমি আগে বলবো হচ্ছে আপনি সব ভিজিট করেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেন প্রোডাক্টটা ক্রয় করেন। আর যদি একান্তে আপনি আসতে না পারেন, সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আপনি যখন মনে হবে যে না ওকে, তখন হচ্ছে আপনি কুরিয়ার নিতে পারবেন। আমাদের কুরিয়ার হচ্ছে সারা বাংলাদেশে পাঠায় থাকি সুন্দরবন কুরিয়ারে। কুরিয়ারে যদি কোনো রকমের ড্যামেজ হয় বা ক্ষতি হয়, ওই রিস্ক আমাদের, ওটা নিয়ে আপনার কোনো হেডেক নেই। আর যেহেতু ঈদ চলে আসছে, আমাদের 24 তারিখ পর্যন্ত লাস্ট বুকিং ডেট, তো যারা নেবেন তাড়াতাড়ি একটু নেওয়ার চেষ্টা করবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে, এমআরপিতে যদি আসে, এটা এমআরপি হচ্ছে আপনার 38,690, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 31,300 টাকা। আচ্ছা 31,300 টাকা। এরপরে এটারই আরেকটা মডেল, যেটা হচ্ছে 2A3 GDX মডেল, 213 লিটার বা 176 লিটার, সেম এটার ভিতরেও কোনো ডিফারেন্স নেই, 213 লিটার বাই 176 লিটার। আচ্ছা তো এটাও সেম আপনার ডিসকাউন্ট আসবে হচ্ছে 31,200 টাকা। আচ্ছা 100 টাকা ডিফারেন্স, আর কোনো কিছু না। ওকে, তো এটা মডেলটা হচ্ছে আপনার 2E0 GDEL, 250 লিটার বাই 244 লিটার। আর এটা সবচেয়ে আনকমন কালার, এই কালার সচরাচর আসে না। আচ্ছা আর ভিতর সেটটা দেখেন খুবই সুন্দর। দেখেন এই ফ্রিজটা বললাম হচ্ছে চিপা, হ্যাঁ, কিন্তু আপনার হচ্ছে লম্বায় অনেক চড়া, ভিতরে ডিপনেস বেশি, গভীরতা। হ্যাঁ আচ্ছা, আর সাথে বললাম এটা আর্টিকুলিং পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর্টিকুলিং কাজ তো সবাই জানেন, তারপরে যদি যারা না জানেন তো বলে দিই। আর্টিকুলিং কাজ হচ্ছে অনেক সময় ভিতরে হিউজ পরিমাণ লোড দিচ্ছেন আপনি, ভিতর দিয়ে ঠান্ডা হয়, সামনে দিয়ে ঠান্ডা হতে টাইম লাগে। তো এই আর্টিকুলিং এর কাজ হচ্ছে ভিতরের থেকেও আপনার হচ্ছে ভিতরের ঠান্ডাটা আপনার বাইরের থেকে রিফ্লেক্ট করে ভিতরে আরো বেশি কুলিং দিবে আপনাকে। আচ্ছা, চারো সাইডে এক রকমের কুলিং হবে। ওকে, তো এটা মূল এমআরপি যদি আসে, এটা মূল এমআরপি হচ্ছে 44,690, যেটা ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 36,900 টাকা। 36,900 টাকা। হ্যাঁ আচ্ছা তারপর এরপরে হচ্ছে 2S2 GDEHDD মডেল, 282 লিটার বাই 265 লিটার। 2S2 হ্যাঁ এটা আর দেখেন এটার গিটের ডিজাইনটা একটু ইউনিক, যারা হচ্ছে সামনে থেকে খুলতে চান তারা এভাবে খুলতে পারবেন। আর এটা বললাম ভাই দেখতে শর্ট, কিন্তু হিউজ পরিমাণ জায়গা। ওরে ভাই ডিপটা কত বড় দেখেন, আর ডিপনেসটা কত গভীর, অনেক পিছনে অনেক জায়গা। আচ্ছা তো এটা মূল এমআরপি হচ্ছে 47,690, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি মাত্র হচ্ছে 39,300 টাকা। 39,300 টাকা। হ্যাঁ আচ্ছা আসলে তারপরে আহামরি সম্মানী করে দিব। ওকে, তো অবশ্যই চ্যানেলের নাম মেনশন করতে হবে, না করলে কলম হচ্ছে এই যে সম্মানী যেটা যাই করি আপনার 200 300 400 যাই করি, ওটা হচ্ছে চ্যানেলের নাম বলতে হবে, না করলে কলম পাবেন না। আর এই মডেলটা দেখেন ভাই, যারা ব্ল্যাক কালার ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া চান তাদের জন্য। আর অনেকে আছে ভাই বড় একটা গরু কিনে ডিপ ফ্রিজের দরকার পড়ে, আমার এই ফ্রিজটা নিলে আপনার ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না। এখন বলতে পারেন কেন ভাই, এ দেখেন কতটা বড়, অনেক সুন্দর, বিশাল বড় জায়গা দেখেন আপনি, পাশে এক হাতেরও বেশি জায়গা, ডিপনেস আছে, কত চড়া, খুবই সুন্দর। তো এটা এমআরপি হচ্ছে 49,990, যারা হচ্ছে ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার 41,800 টাকা। আচ্ছা এরপরে 41,800 টাকা। হ্যাঁ এরপরে হচ্ছে আপনার 2N5 GDEL মডেল, 316 লিটার বা 295 লিটার, 4060 একটা ফ্রিজ। আর ভিতর সেক্টর যদি দেখাই, দেখেন কতটা বড়, ওকে, হিউজ জায়গা। তো এটা মূল এমআরপি হচ্ছে 48,690, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 39,800 টাকা। 39,800 টাকা। হ্যাঁ তারপরে আর কোনটা আছে? এরপরে যারা পিওর 50-50 চান, এই যে দেখেন এখানে 50-50 ক্যাপাসিটি লেখা আছে। মডেলটা হচ্ছে 3A2 GDL মডেল, 312 লিটার বাই 290 লিটার। 3A2 প্রাইস কত? দেখেন ভাই একটু কনসেপ্ট করে দেখতে হবে ভিতরে। 3A2 প্রাইস কত? এটা মূল এমআরপি হচ্ছে 49,990, যারা ফ্ল্যাট ডিসকাউন্ট নিতে পারবেন 41,600 টাকা। আচ্ছা ওকে, এরপরে দেখাবো ভাই, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, গর্জিয়াস একটা কালার, চকচকে কালার। হ্যাঁ ডিজাইনটাও সুন্দর সুন্দর। হ্যাঁ আর এটাও হচ্ছে আপনার অলমোস্ট 50-50, 19 আর কি 20 ডিফারেন্স, 50-50 বলা চলে। মডেলটা হচ্ছে 3V0, অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন, আমি বারবার বলতেছি লিটার, মডেল আর অনলাইন রেজিস্ট্রেশন যেখান থেকে নেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। আচ্ছা
আর এটা হচ্ছে 341/320 লিটার। এই যে দেখেন কতটা বড়। আচ্ছা 341/320 লিটার, ওয়াও খুবই সুন্দর। আচ্ছা প্রাইস? এটার মূল এমআরপি হচ্ছে আপনার গিয়া 52,690, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 42,300 টাকা। 42,300 টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার 2B3। দেখেন ভাই 2B3 কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, সব 2B3? 2B3 সব 2B3 যেটা নেন আপনি। এটা হচ্ছে অনেক চলে বেশি, তাই তো? হ্যাঁ, সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, কারণ এটা একের বদলে 10 বলার কারণ হচ্ছে এই যে দেখেন, ফার্স্ট অফ অল 50-50, দ্বিতীয় হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন, নরমালে লাইট পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন, সাথে আরটি কুলিং পাচ্ছেন। আচ্ছা, আর কি চাই, সব কিছু এক জায়গায় প্যাকেজ আছে। তিনটা আরো কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার। আমি যে মডেল দেখেছি সব মডেলের 2-3টা করে কালার আছে, যাদের লাগবে আপনি বলবেন, আমি কালার দিতে পারবো। আচ্ছা, তো এটা আপনি এখান থেকে যেটা নেন ডিসকাউন্টে, এটা মূল এমআরপি হচ্ছে 40,690, ডিসকাউন্টে পড়বে হচ্ছে আপনার 33,900 টাকা। 33,900 টাকা। হ্যাঁ, তারপর এরপরে যদি এই পাশে চলে যাই, ছোটর ভিতরে ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার যারা খুঁজে, ডিডি মডেলগুলো দেখবেন, একবার ডিজিটাল মডেল। এটা হচ্ছে 1A3GD EL মডেল, 176 লিটার বা 163 লিটার। আর ভিতর সেক্টর যদি দেখেন কতটা বড়। আচ্ছা, ছোট ভিতরে কিউট ফ্রিজ বলি এটা। আর এখানে হচ্ছে আপনার ডিজিটাল মিটার, এখান থেকে আপনি টাচ কন্ট্রোল করতে পারবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে 36,690, ডিসকাউন্ট হচ্ছে 29,500 টাকা। আচ্ছা, আর এরপরে যদি এ পাশে চলে আসি ভাই, দেখেন দেখতে তো পাইতেছেন কত কনজাস্টেড ঈদ বাজার। হ্যাঁ, স্বাভাবিক। এটা মডেলটা হচ্ছে 2B3GD EL DD মডেল, 223 লিটার বা 219 লিটার, 50-50। ওই যে বললাম না একের ভিতরে 10, এটা ডিজিটাল ডিসপ্লে। এই দেখেন কতটা বড়। তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 43,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 35,800 টাকা। 35,800 টাকা। আচ্ছা, 2B3। এখন ভাই অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো খালি বলেন যে অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথেন্টিক প্রোডাক্ট আপনি দিয়েছেন, আপনারটা কি অথেন্টিক? ভাই আপনি যদি অথেন্টিক প্রমাণ না করতে পারেন যে আমারটা প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্ট না, আমি ব্রিগেড প্রোডাক্ট দিতে আসি, সেই ক্ষেত্রে আপনাকে এই চ্যালেঞ্জ একটা অফার দিলাম, 1 লক্ষ টাকার একটা গরু দিব, 300 লিটার একটা ডিপ ফ্রিজ দিব, লগে ফ্রিজ ফ্রি দিব, যদি প্রমাণ করতে পারেন আইসা। তো এটা মডেল হচ্ছে 2E0GD ELDD মডেল, 350 লিটার বা 244 লিটার। ভিতরে দেখেন কতটা বড়, হিউজ জায়গা। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 45,000 টাকা প্লাস, যেটা এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 38,800 টাকা। আচ্ছা, 38,800 টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে 3X7GD ENDD মডেল, 307/301 লিটার, 50-50। আর এই যে ভিতর সাইডটা যদি দেখাই, এই যে দেখেন কতটা বড়। বড় ফ্রিজের ক্ষেত্রে আপনি ডিজিটাল ডিসপ্লে পাবেন, এখান থেকে আপনি টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এখানে বুস্ট কুলিং আছে, আপনি বাজারতে নরম কিছু চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে, সেটাও করতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, এখানে লক সিস্টেম আছে, চাইলে ফাংশনটা লক করে রাখতে পারবেন। আচ্ছা, তো এটা মূল এমআরপিতে আসে 51,690 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 42,800 টাকা। এরপরে যদি এটা চলে আসি, এরপরে দেখেন 3V0GD ENDD মডেল, 341/320 লিটার। আচ্ছা, আর এটা হচ্ছে 45-55। ওকে, এই দেখেন কতটা বড়। আর এগুলো ভাই সবগুলা হচ্ছে ব্ল্যাক কালার নিতে হলে আপনার ডিজিটাল ডিসপ্লে নিতে হবে, টাচ ইনভার্টার। টাচ ছাড়া হচ্ছে আপনার সচরাচর ব্ল্যাক কালার করে না। আচ্ছা, আর এগুলো করলাম প্রত্যেকটা ইনভার্টার স্টিকার দেওয়া আছে। আর এখনকার কোনো ফ্রিজে আপনি হচ্ছে স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না, এই যে এখানে লেখা আছে নো নিড বাই স্টেবিলাইজার। আপনি স্টেবিলাইজার ইউজ করলে ওয়ারেন্টি কার্ড বাদ, কোনো রকমের প্রকার সার্ভিস আপনি পাবেন না। তো এটা মূল এমআরপি হচ্ছে 55,690, যেটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে 45,800 টাকা। আচ্ছা, ওকে, তারপর এরপরে দেখাবো হচ্ছে 3D8GD ENi5 মডেল, এটা হচ্ছে 348/333 লিটার, 40-60 একটা ফ্রিজ। এই যে ভিতর সাইডটা যদি দেখাই, আচ্ছা, এই যে এখানে এত ভাই, এই বড় ফ্রিজের ক্ষেত্রে হচ্ছে নরমালি প্রোডাক্ট রাখলে আগে নষ্ট হয়ে যেত, এখন হচ্ছে এই যে এখানটা আলাদা একটা কুলিং ফ্যান দিয়েছে, এই কুলিং ফ্যানের কারণে হচ্ছে খাবারটা নষ্ট হবে না। আচ্ছা, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 58,690, যেটা হচ্ছে ডিসকাউন্টে পাবেন হচ্ছে 48,800 টাকা। 48,800 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ 5F3GD EL মডেল, 5F3GD EN মডেল। হ্যাঁ, এটা অলমোস্ট 615 ইঞ্চি হাইট। আচ্ছা, আর এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার, 40-60 এর একটা ফ্রিজ। আর ভিতরে দেখেন কতটা জায়গা আর কতটা বড়। এটা তো বললাম নন ফ্রস্ট সিস্টেম আছে, নিচেটা নন ফ্রস্ট সিস্টেম আছে। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 60,490 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 50,200 টাকা।
আইলে গোলাম কম্বো আহামরি তো পারতাছি না, কিছুটা হইলো কম্বো। আর আমার শপের লোকেশনটা যদি বলি, আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ। সায়দাবাদ থেকে ধলপুজা যে রোডটা, ওইটার মিডল পয়েন্টে 64/2 সাফন ইলেকট্রনিক্স। কেউ যদি না চিনেন, আপনি কষ্ট করে সায়দাবাদ আসবেন। সায়দাবাদে এসে যে করে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি ধলপুর বউবাজার হ্যাপি টাওয়ারের সামনে যাব, ওখানে এসে জাস্ট আমাকে একটা কল দেন, আমার লোক যে আপনাকে সসম্মানে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে। আর আবারও বইলা দিতেছে, আমাদের কুরিয়ার করলাম লাস্ট 24 তারিখ পর্যন্ত খোলা। আচ্ছা, তো যারা নিবেন 24 তারিখের আগে ক্রয় করার চেষ্টা করবেন কুরিয়ার। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হলে হচ্ছে আমরা ঈদ পর্যন্ত খোলা আছে। ওকে, একবারে ঈদ পর্যন্ত, ঈদের দিনও আপনি নিতে পারবেন। ঈদের পরের থেকে আমাদের বন্ধ। আচ্ছা, ওকে। তো মোটামুটি আসলে ভাই একদম ক্লিয়ার করে দিছে। তো আসলে যাদের হচ্ছে যে প্রোডাক্টটাই লাগে না কেন, খুব তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ পরবর্তী দেখা যায় আসলে প্রোডাক্ট আসলে না পাওয়া যেতে পারে, সংকট পড়ে যেতে পারে, তাই না ভাই? ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা হচ্ছে বিস্তারিত জানতে চাচ্ছেন এত সুন্দর ফ্রিজগুলো নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।